আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। এসে পড়ছি আর একটা মজাদার খাবার নিয়ে। আজকে আছে ওদেরই প্রিয় ডিম কারি, আর সাথে আছে ভাত। ডিম কারি বলতে এক কারি। সো দেখা যাক আজকের ভিডিওতে কে উইনার হয়। আশা করি আপনারা ভিডিওটা এনজয় করবেন। আর তোমরা রেডি আছো? 1 2 3। ও থ্রি কর আগে খেয়াল আছে। খাওয়া ঠিক হানি হয়ে গেছে। আর ওর কোন সময় খাইতে কিন্তু সমস্যা হলো না। সমস্যা নেই, সমস্যা হলে অন্য গুরু বেরোয়। অভাব নাই, বেদর গুরু একই সমান। সাহার নলা বড় নতুন না, পরে গুজুম খানা গিয়ে সেগুলো একে দেবে, গুজুম মিলে খেলা জলনি জলনি। হ্যাঁ শাওন গো মুখ কিন্তু দেখা না নিস শাওনে কিন্তু মারিতেছে আবার। শাওনে 2-3 বাতি দিয়েছি, একবারই দেখা না। এটা কি করছে? সব পেটে দেবো, পেটে দেবো যাই একই সমান আছে। পোলাহানের মতো তোমরা খাওয়া না, পোলাহানের এক বাপ্পা করে আরেক তাড়াতাড়ি সুন্দর হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনি তো দেখতে পেলেন আজকে জিতে গেছে ডান পাশের প্রতিযোগী। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর ওদের জন্য তো পুরস্কার আছে, এই পুরস্কারটি কি এখানে দেবো নাকি পরে দেবো? পরে আচ্ছা পরে দেবো নি। আল্লাহ হাফেজ।